চ্যানেল বার্ড সেট জোন। বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই? এই গরমে যা গরম পড়েছে তাতে আমাদের তো গরম লাগছে, সাথে সাথে পশু পাখিরও অনেকটাই গরম লাগছে। আর আপনারা হয়তো লক্ষ্য করেছেন কিছুদিন আগে আমাদের এই পুরুলিয়া জেলায় গরমটা একটু বেশিই পড়েছিল, মোটামুটি 51 ডিগ্রির মতো তাপমাত্রা উঠেছিল। তো তখন অনেকের পশু পাখির ক্ষতি হয়েছে, আমারও হয়েছে। আমারও প্রায় 3টে মতো বদ্রি পাখি মারা গিয়েছে সেই গরমে। তো আমরা প্রথমে বুঝতে পারলাম না যে জিনিসটা হলো কী জন্য, কিন্তু তারপর দেখি যে না, এটা গরমের জন্য এই প্রবলেমটা দেখা দিয়েছে। বন্ধুরা আজকের ভিডিওটা করার একটা কারণ আছে, কারণ ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমরা এই গরমে পাখিদের উপর যেভাবে যত্ন নিই সেই জিনিসটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। ওই জন্য আজকে ভিডিওটা করলাম। মানে সেই রকম কিছু না, একটু ঘরোয়া উপায়ে কিভাবে নিজের পাখিদের যত্নে রাখা যায় সেই জিনিসটা আপনাদের আজকে আপনার সাথে শেয়ার করব। যেমন প্রথমেই দেখায়, এই যে এটা দেখছেন ওআরএস। এই ওআরএসটা আপনি গুলে পর পাখিকে দিতে পারেন। এই ওআরএসটি মোটামুটি আপনারা 1 লিটার জলে একটা প্যাকেট গুলে তারপর পাখিকে দেবেন। ওরা যতটা পরিমাণ খাওয়ার হয় খেয়ে নেবে, কিন্তু এই ওআরএসটা প্রতিদিন কিন্তু দেবেন না। প্রতিদিন দিলে ওদের লুজ মোশনের প্রবলেম দেখা দিতে পারে। তো ওআরএসটা মোটামুটি একদিন দেওয়ার পর 3-4 দিন বাদ আরেকবার দিতে পারেন। তো এটা হলো ফার্স্ট, এটা আমরা এখন করব। তো চলুন দেখুন কিভাবে আমরা করি এবং পাখিদেরকে দিই। চলুন। তো বন্ধুরা দেখুন আমরা কিভাবে ওআরএসটা গুলছি এবং আমার পাখিদের দিচ্ছি। দেখুন এই দেখুন, এটা হলো একটা 1 লিটারের বোতল। এই পুরো জলটাই আমরা এই হাঁড়ির মধ্যে দিয়ে দেবো, আর সাথে 1 প্যাকেট ওআরএসটা দিয়ে দিলাম এবং সেটাকে ভালোভাবে মিশিয়ে পর সেটা আমরা আমাদের যত পাখি আছে সবাইকে একটু একটু করে দেব। দেখুন এখানে হাঁসকি আছে। প্রথমে আগে এঁকে দিলাম, চলুন এবার উপরে যাওয়া যাক। দেখুন বন্ধুরা আমাদের ঘুঘু পাখিগুলো কত বড় হয়ে গেছে। ওদের জন্য এখানে এরকম একটা বাসা তৈরি করা হয়েছে, আর এইখানে একটা এরকম দোলনার মতো দেওয়া হয়েছে, এখানে বসে এবং ওই বাসাটিতে থাকে। বাসাটি বলতে সবজি রাখার যে ঝুড়িগুলো হয় সেটা দিয়ে একটা বাসা তৈরি করা হয়েছে। তো পায়রাদের জন্য আমরা ওআরএস জলটাই বাটিটাই দিচ্ছি এবং ওদেরকে দিয়ে দেবো। আর এটা হলো টিটু। এখানে জল রেখে দিলাম, ওরা খাবে। বন্ধুরা সামনে যে দুটো লক্কা পায়রা দেখছেন, এই যে এইটা এবং এইটা, এই দুটো জোড়া হয়েছে এবং ডিমও দিয়েছি। কিন্তু ডিমগুলো আমরা উপরে যে দেশি পায়রাগুলো থাকে ওদেরকে দিয়ে দিয়েছি, এই খাপটাতে ওরা আছে। কারণ লক্কা পায়রা অতটা ডিম উঠাতে সক্ষম নয়, তাই ওই রকমভাবেই লক্কা পায়রার ডিম উঠাতে হয়। মানে ওরা ডিম দিলে তারপর সেগুলোকে দেশি পায়রাকে দিয়ে দিতে হয় এবং তারা ডিমটি উঠিয়ে দেয়। এখানে ওআরএস জল দিয়ে দিলাম, ওরা এবার খাবে। আর মাঝে মাঝে এসে পর একবার চেক করে যেতে হবে, কারণ এই গরমের সময় পাখিরা একটু বেশি পরিমাণে জল খায়। তো জল শেষ হয়ে গেলে জল দিয়ে দেবেন এবং লক্ষ্য রাখবেন গরমে যেমন কেউ কষ্ট না পায়। পায়রাকে দেওয়া হয়ে গেল, এবার আমরা নিচে আমাদের যে বদ্রি পাখিগুলো আছে ওদেরকেও দিয়ে দিই।
দেখুন এখানে সব বাচ্চা হাঁসরা বসে আছে। এই হাঁসটি তো আমাদের ঘরের, এবং এই যে দুটো দেখছেন এই দুটো আমার হাজব্যান্ডকে একজন গিফট করেছে। তো ওরা এই উপরেই থাকে, ওদেরকেও জল দেওয়া আছে। এখানে যে ফিঞ্চগুলি থাকতো এখন ওগুলোকে আমরা নিচে ট্রান্সফার করে দিয়েছি এবং ওখানে তারা ডিমও দিয়ে দিয়েছে, ওইটাও আপনাদেরকে আজকে দেখাবো। আর এখন এই যে ঘরটা দেখছেন এই ঘরটা এখন এই হাঁসগুলি থাকে, ওরা এখন এগুলোই ঘরটি থাকে। আর চলুন নিচে দেখা যাক, ফিঞ্চ আছে আর বদ্রি আছে, ওগুলোকে এবার জলটা দিয়ে দিই। এই যে দেখছেন আমাদের বদ্রি পাখিগুলি এখন মোটামুটি ভালো আছে, কিন্তু কিছুদিন আগে যে গরমটা পড়েছিল তাতে প্রায় অনেকগুলো পাখি আমাদের হাঁপাচ্ছিল এবং গরমটা সহ্য করতে না পেরে 3টে পাখি মারা গেছে। তো এদেরকেও এবার জলটা দিয়ে দিই, ওয়ারেস জলটা। ওইটা হলো ওদের খাবার জলের পাত্র, সেটাতে ওয়ারেস জল দিয়ে দিলাম এবং রেখে দিলাম। আর এটা তো আপনাদের আগেও বললাম, ওয়ারেসটা কিন্তু প্রতিদিন দেবেন না, একবার দেওয়ার পর মোটামুটি 3-4 দিন পর আবার দেবেন। আর এখন এই যে খাঁচাটি দেখছেন এই খাঁচাটিতে আমরা ফিঞ্চ পাখিগুলিকে রেখেছি, ওদের জলটিও চেঞ্জ করে দিই। ওদেরকেও দিয়ে দিলাম। আর এখানে এটা দেখছেন এই যে এটা হলো ক্যাটল ফিশ বোন। এটা এই ফিঞ্চের খাঁচাতেও আছে এবং বদ্রি পাখির খাঁচাতেও আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এটা হলো ক্যালসিয়ামের সোর্স। আর আমাদের ফিঞ্চ পাখিগুলি কোথায় আছে দেখা যাক, ওই যে এই যে দেখছেন ফিঞ্চগুলি বসে আছে। আর এই হাঁড়িটিতে ডিম দিয়েছে, দেখতে পাচ্ছেন এইটুকু বার একটা ডিম আছে হাঁড়িটির ভিতর, একটাই দিয়েছে। আর এখন ডিমে কেউ বসে নেই, সবাই উপরে আছে, ওখানে 2 জোড়া পাখি আছে। আর এখানে এরকম উঠোনে রাখা আছে পায়রাগুলি, কারণ এদের টাল রোগের সমস্যা দেখা দিয়েছিল, কিন্তু এখন এরা অনেকটাই ভালো আছে। ওদেরকেও কিছুটা পরিমাণ ওয়ারেস জল আমরা দিয়ে দিলাম। এখন দেখে হয়তো বুঝতে পারছেন অনেকটাই এরা ভালো আছে। আর এখানে একটা ছোট্ট লক্কা পায়রার বাচ্চা আছে, ও এখনো ভালো করে হাঁটতেও শিখেনি, ওকেও একটু ওয়ারেস জল খাইয়ে দেওয়া হোক। আর আরেকটা জিনিস, সেকেন্ড পয়েন্ট যেটা গরমে আপনাদের করা দরকার, সবারই করা দরকার, আমরাও করে থাকি, যদি দেখেন কোনো পাখি বা পায়রা আপনার একটু বেশি হাঁপাচ্ছে, গরম লাগছে দেখে মনে হয়, তখন কি করবেন, স্প্রে যে বটলগুলো হয় সেগুলোর ভিতর জল ঢুকিয়ে ওদের গায়ে আপনারা স্প্রে করতে পারেন, এতে ওদের শরীরটা একটু ঠান্ডা হবে এবং গরম থেকে রেহাই পাবে। দেখুন জল খাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওটি। এই সব ছোট ছোট উপকরণগুলি আমরা আমাদের পায়রাদের এবং পাখিদের দিয়ে থাকি, যাতে ওরা গরমে বেশি কষ্ট না পায়। আর সেই জন্য আপনাদের সাথেও এটা শেয়ার করলাম। যদি আপনাদের এরকম কোনো প্রবলেম দেখা দেয় তো আপনারাও এই জিনিসটা করতে পারেন, কিন্তু গরমের সময় ওয়ারেসটা একটু দেওয়ার চেষ্টা করবেন, এতে অনেকটা হেল্প হয়। তো
ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আমাদের চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।